আসসালামু আলাইকুম। একটি বিষয়, যখন আমাদের কাশি কিংবা হাঁচি এবং এর সঙ্গে সর্দি হয়, তখন আসলে আমাদের কতই না বিরক্ত লাগে। কে না চায় এই হাঁচি কাশি আর সর্দি থেকে মুক্তি পেতে। প্রিয় দর্শক, আজকে একটি বিষয় আপনাদেরকে জানাতে যাচ্ছি যে হাঁচি কাশি এবং তরল সর্দি যদি হয়, অ্যাকিউট অবস্থায় আপনি আসলে কি খাবেন, অ্যাকিউট অবস্থায় আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই বিষয়টি সম্পর্কে আজকে সামান্য এই ভিডিওটি। আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ উদ্ভিদ জাস্টিসিয়া অ্যাডাটোডা বাসকা গাছ নিয়ে। এটি আমাদের বাংলাদেশে এবং ভারতীয় উপমহাদেশে বাসক গাছ নামে চেনা হয়। বাসক গাছ থেকে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি হয়। আয়ুর্বেদে ওষুধ তৈরি হয়, অনেক অ্যালোপ্যাথরাও এখান থেকে ওষুধ তৈরি করেন। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতেও এর থেকে ঔষধ তৈরি হয়েছে। জাস্টিসিয়া আধাটোডা এই গাছটি থেকে আমাদের যে ওষুধটি তৈরি হয়েছে সেটাকে আমরা নাম দিয়েছি জাস্টিসিয়া আধাটোডা মাদার টিংচার। এর বিভিন্ন শক্তি হোমিওপ্যাথিতে পাওয়া যায়। শ্বাস প্রশ্বাস নালীর তরুণ সর্দির অবস্থায় এই ওষুধটি একটি অতীব কার্যকরী ওষুধ, তবে সেটা অ্যাকিউট অবস্থায়। ক্রনিক অবস্থা হলে এর জন্য ভিন্ন ভিন্ন মেডিসিন আসতে পারে। এছাড়াও মাথায় ভারী বোধ এবং চোখ থেকে পানি ঝরে, তাছাড়া প্রচুর তরল সর্দি এবং তার সঙ্গে অবিরাম হাঁচি হয়, ঘ্রাণশক্তি লোপ পায়, এইসব ক্ষেত্রে জাস্টিসিয়া খুবই গুরুত্বপূর্ণ। সর্দি এবং কাশি একই সাথেই, এই ক্ষেত্রেও আমরা জাস্টিসিয়া আদাটোডা ওষুধটিকে গুরুত্ব দেব। থেকে থেকে বারবার কাশি আসে, এর সাথে শ্বাসরোধের মতো শ্বাস প্রশ্বাস হয়, কাশি এবং এর সঙ্গে প্রচুর পরিমাণে হাঁচি, তীব্র শ্বাসকষ্ট এবং এর সাথে কাশি, বুকের ভিতর কষে থাকার মতো অনুভূতি, হাঁপানির মতো আক্রমণ এবং কিছুতেই গরম ঘর সহ্য হয় না। এই বিষয়টিকে আপনাদের মাথায় রাখতে হবে। যাদের গরম ঘর সহ্য হয় না, সেই ক্ষেত্রে আমরা জাস্টিসিয়া ওষুধটি অনায়াসে প্রয়োগ করতে পারি। সর্বশেষ ওষুধের শক্তি সম্পর্কে বলতে হয়। আসলে আমাদের হোমিওপ্যাথিতে মাদার টিংচার থেকে শুরু করে অনেক উচ্চ শক্তির ওষুধ রয়েছে। এই ওষুধটি তৃতীয় শক্তি থেকে শুরু করে উচ্চতর শক্তি পর্যন্ত ব্যবহার হয়ে থাকে। মাদার টিংচারও ব্যবহার হয়, তবে খেয়াল রাখা প্রয়োজন কাশির বৃদ্ধি হচ্ছে কি না। ঔষধ খাওয়ার সময় অবশ্যই একজন বিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ থেকে খাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।